our channel BLG Vlog. আজ উদ্বোধন হয়ে গেল বালুরঘাটে প্রথম বহুদিনে আকাঙ্ক্ষিত একটি পরিষেবা, সেটি হলো বিদ্যুৎ চালিত রেল লাইন স্থাপন। উদ্বোধনে উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ সুকান্ত মজুমদার। আজ বালুরঘাট স্টেশন থেকে বিদ্যুৎ চালিত ট্রেনটি প্রথম যাত্রা শুরু করলেন বালুরঘাট থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। উদ্বোধনের দিন বৈদ্যুতিক ট্রেনটি দেখতে বালুরঘাট থেকে বিভিন্ন মানুষ এসে পৌঁছেছে বালুরঘাট স্টেশনে। 2004-এ রেল পরিষেবা চালু হবার পর এই প্রথম 18 বছর পর বৈদ্যুতিকরণ করা হলো। এতে বালুরঘাটবাসীরা খুব অল্প সময়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারবে। তো বন্ধুরা, উদ্বোধন দেখতে আমরা প্রথমে পৌঁছে গেছিলাম বালুরঘাট স্টেশনে আজ সকাল 11টা নাগাদ। 11টা বাজে যাচ্ছে। তো বন্ধুরা, প্রথমে আপনারা দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত বগি এসে পৌঁছায়নি, কিন্তু ট্রেনের ইঞ্জিনটি সাজানো হচ্ছে এখানকার কর্মচারীদের দ্বারা। তো বন্ধুরা, এটাই হলো সেই ফ্ল্যাগ ইন অফ ফার্স্ট ইলেকট্রিক ট্রেনের পোস্টার। তো আমরা দেখতে পাচ্ছি বেলুন আনা হয়েছে, বেলুন দিয়ে সাজানো হবে। তো আমার একটি প্রশ্ন রয়েছে, এই বেলুনগুলো কতক্ষণ টিকে থাকবে? সরে যান, ট্রেন আসছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বগি চলে এসেছে। আজকে গৌড় এক্সপ্রেস একটু দেরিতে এসেছে, জানি না কেন এসেছে। এখানে দেখতে পাচ্ছ বহু মানুষ ভিড় করে রয়েছে। সামনে ট্রেনের যে সাজানো হয়েছে সেখান থেকে তারা সেলফি তুলবে। তো সেলফি তোলার জন্য আমিও চলে এসেছি এইখানে। ওইদিকে আরেকটি ট্রেন যাচ্ছে, জানি না ওটা কিসের ট্রেন। চারিদিকে শুধু ট্রেন আর ট্রেন। তো বন্ধুরা, এখনো পর্যন্ত ট্রেনটি ছাড়লো না, কারণ এখনো পর্যন্ত উদ্বোধন হয়ে ওঠেনি। ওদিকে ডক্টর সুকান্ত মজুমদার আসবে, তারপর তিনি উদ্বোধন করবে, তারপর এখানে ট্রেনটি পরিষেবা চালু করা হবে। ডক্টর সুকান্ত মজুমদার চলে এসেছে। এবার মাননীয় সুকান্ত মজুমদার, তার হাতে উদ্বোধন করা হবে। তো চলুন উদ্বোধনের জন্য আমরা অপেক্ষা করি। ভালো এখানে সব কাটাই বস না বই নয় দৌড়চ্ছে কেন একমাত্র আমি বুঝতে পারছি কেন দৌড়চ্ছে এরা। ভালো লোকেশন পাওয়ার জন্য দৌড়চ্ছে, বুঝতে পেরেছেন আপনারা?
টাটা। বন্ধুরা, তো শেষ করছি এখানেই, কারণ বালুরঘাট ট্রেনের বৈদ্যুতিক লাইন উদ্বোধন হয়ে গেছে। এখন সকলে বাড়ির দিকে পৌঁছচ্ছে ফেরার জন্য। তো আমিও পৌঁছবো বাড়ির দিকে, এই রোদের মধ্যে আর আমি থাকতে পারছি না। তো চলো, নতুন ভিডিও খুব শীঘ্রই আসছে, চোখ রাখুন আমাদের চ্যানেল বিএলজি ব্লগস। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও, এবং বিএলজি ব্লগসের পেজটিকেও আপনারা ফলো করে দেবেন ফেসবুকে। তো চলুন, বাই বাই, টাটা।